তবুও শুধু নীরবতা। নীরবতা চায় কবিতা, আলসেমি চায় মস্তিষ্ক। তবু ছুটি দেশ নয়, কাল নয়, শূন্যের পথে পথে, দিগন্ত থেকে দিগন্তে। কি চাই ভাষায় বোঝাতে পারি না। পরম ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করি, আবার গাল পাড়ি তার নামে। তবু নীরব শান্ত জড় স্ট্যাচুর মতো চেয়ে থাকে। আসলে মায়াহীন প্রেমহীন স্বপ্নে অঙ্কিত অবয়ব, মানবের ইচ্ছার তারে। সুর জেগে উঠলে ভ্রম হয় দেবতার বাণী ভেবে। তবুও বিশ্বাস, বিশ্বাসী শক্তি, দেবতার আশিস। মাঝে মাঝে ভাবি, প্রেমহীন কি সমাজ। আসলে আপন আপন ইচ্ছায় বাউর গতি। মনোরম হাওয়া অথবা ঝড় বয়ে যায়, তবুও সব প্রেম অন্ধকারে মেলে, আলো হয়ে ফোটে। চুষে খেতে খেতে অমৃতের স্বাদ মেলে। কোথায় পাই খেলার সাথী, প্রিয় নারীর থেকে অবয়ব নিলাম করে আপন আকাশে খেলালে গভীর প্রেম জন্মায়। শব্দ নেই, ভাষা নেই, নিজেকে মৃত্যু মনে হয়। তবুও মৃত্যু নই, যন্ত্রের মতো ক্ষণস্থায়ী প্রাণের সমষ্টি। কবিদের থেকে শব্দ ভাষার অভিধান নিয়ে কয়েকটি বোকা বোকা মৃত্যু শব্দ বুনে যাওয়া। আপন নয়, তবুও তো আপন বলে ভ্রম হবে না। সাগরের জলে জন্মানো মৎস্যে কম বেশি লবণের স্বাদ মেলে। তবুও আপন আপন মস্তিষ্ক স্বাদে গন্ধে রেখে যায়। ইলিশ তো স্বাদু, আর লবণ কণায় বিচরণ করে খ্যাতির শীর্ষে স্থান পেয়েছে। তবুও চিরস্থায়ী বলে আছে কিছু। ব্যথা কোথা থেকে আসে, প্রেম না আঘাত। তবুও ব্যথা এক অমৃত ফল। কিভাবে আহার করব ভাবতে ভাবতে সময় ফুরায়। আরো লোভনীয় হয়ে ওঠে, তবুও রক্ষা পচার ভয় নেই। ঘ্রাণে ঘ্রাণে মজে থাকলে মৃত্যুও বড় আপন মনে হয়। হাত বাড়িয়ে ডাকে, কাছে গিয়েও ফিরে ফিরে আসি আপন প্রেমে। নীরবতে এসে ভিড় করে, চেতনা হারিয়ে গেলে সারি সারি জড় যোগীর মতো যোগ জন্মায়। অবচেতনে ওঙ্কারহীন জব নামহীন পরম শূন্যতা শূন্যে বিরাজ করে।